वेलकम टू बायो लर्निंग यूट्यूब चैनल तुम्हारे क्लास इलेवेनर जो टॉपिक चलती से परमानेंट इश्यू जार मध्य तीनटे भाग छो एक हे सरल स्थायी कला सिम्पल परमानेंट टीस्यू दो नम्बर छो जटिल स्थायी कला कमप्लेक्स परमानेंट टीस्यू और एक हे विशेष कला खड़ित कला जो हे स्पेशल और सिक्रेटरि टीस्यू तो अलरेडी एक टाइप शेष हो गए जो हे सरल स्थायी कला तो अलरेडी कमप्लीट कर फेसि और गत दिन क्लस सब किस विषय पढ़े फेले एबार आज के जो टपिकटे ढुकब से तुम्हारा अवश्य गेस करते हे जटिल स्थायी कला कमप्लेक्स परमानेंट टीस्यू तो आज के पढ़ार टपिक थाकबे कमप्लेक्स परमानेंट टीस्यू और जो सम्भव है आज के क्लस मध्य स्पेशल टीस्यूटा पढ़िए देव तो आज के क्लस कन्टिन्यू करब किन्तु तार आगे तुम्हारा रखी जरा एखोनो पर्यन्त बायोलार्निंग यूट्यूब चैनल के सबसक्राइब करो अवश्य एक्षुनि सबसक्राइब कर नाओ और पाशे थाका बेल आइकनटिते क्लिक कर रखो कारण आमी जखनी कोनो भिडियो आपलोड करब तार संगे संगे तुमी नोटिफिकेशन पाबे तो सबाई अवश्य एक्षुनि सबसक्राइब कर रखो चैनल के तो एबार आमरा चले आसि आमादेर टपिके जेटा आछे आमादेर टपिक सेटा होच्छे कमप्लेक्स परमानेंट टीस्यू बा जटिल स्थायी कला क्लास इलेवेनेर चैप्टर बा टपिक जेटा कि बोलछे ना जटिल नाम बुझते तहले स्थायी कला एवं जो गठनटा एकटु सरल थेके अनेकटाई जटिल बा कि बोलबो कमप्लेक्स एकटा स्ट्राक्चार थाकबे तार तो संख्याटा प्रथमे देखे नाओ आकार एवं गठन भिन्न हवा सत्त्वेओ तहले जादेर आकार एवं गठनगुलो आलादा एई रकम एकई रकम कार्य सम्पन्नकारी किन्तु आकार गठन आलादा हलेओ काजटा किन्तु तारा एकई सम्पन्न करबे एवं एकई उत्स थेके सृष्टि होयेछे तहले ओरिजिनटा तादेर एकई एम कोष समष्टि निये गठित स्थायी कला के बला हे कमप्लेक्स परमानेंट टीस्यू तहले कि बोललाम ना आकार एवं गठन आलादा हवा सत्त्वेओ तादेर काजटा किन्तु एकई थाकबे सेई समस्त कलागुलोके बला हच्छे बा कोष समष्टिके निये जे कलाटा गठित हच्छे तादेर एकत्रे बला हच्छे कि कमप्लेक्स परमानेंट टीस्यू बा जटिल स्थायी कला एबार एई जटिल स्थायी कला कोथा थेके तैरी हच्छे ना जटिल स्थायी कला आमरा एकदम चले जाब जे कत रकमेर जटिल स्थायी कला आछे टाइप्स एकदम आमरा टाइप्स चले जाई ताहले जटिल स्थायी कला टाइप्स कि बा कमप्लेक्स टीस्यू दो धरनेर हय टाइप्स कि एकदम जदि आमरा भाग करी कमप्लेक्स परमानेंट टीस्यू आमी सटेई लिखलाम एटाके दुटो भागे भाग करछि एक दुटो भाग बेर करलाम एदिके एकटा एबं एदिके एकटा তাহলে প্রথম ভাগটা হচ্ছে জাইলেম জাইলেম হলো আর দ্বিতীয় ভাগটা হচ্ছে ফ্লোয়েম তাহলে আমরা আজকে আলোচনা করব এই দুটো বিষয় নিয়ে জাইলেম এবং ফ্লোয়েম এবার জাইলমে জাইলেমকে আরেকটা নামে ডাকা হয় যেটাকে জাইলেমকে বলে হ্যাড্রোম জাইলেমকে আরেকটা নামে কি ডাকা হয় হ্যাড্রোম এইচ এ ডি আর ও এম ই হ্যাড্রোম আর ফ্লোয়েম কে বলা হয় লেপটম এল ই পি টি ও এম ই তাহলে জাইলেমের অল্টারনেট নাম কি বললাম হ্যাড্রোম ফ্লোয়েমের অল্টারনেট নাম হচ্ছে লেপটম এটা নিটের ক্ষেত্রে ইম্পর্টেন্ট হ্যাড্রোম এবং লেপটম তাহলে জাইলেম হচ্ছে হ্যাড্রোম ফ্লোয়েম হচ্ছে লেপটম এটা খেয়াল রাখবে জাইলেম কে জাইলেমের মেইন কাজ যদি বলি সেটা হচ্ছে ওয়াটার কন্ডাকশন বা ওয়াটার ট্রান্সপোর্ট ওয়াটার and minerals জল এবং খনিজ লবণ ট্রান্সপোর্ট করে এটা ট্রান্সপোর্ট আর ফ্লোয়েম কে কাজ কি ফুড ট্রান্সপোর্ট ফুড ম্যাটেরিয়াল ট্রান্সপোর্ট ফুড ম্যাটেরিয়াল ট্রান্সপোর্ট করে তাহলে এক কথা যদি বলি কি না জাইলেম হচ্ছে উদ্ভিদের মূলরম দ্বারা শোষিত জল পাতায় পৌঁছায় বা গাছের বিভিন্ন অংশে পাতায় পৌঁছে যায় মেনলি তাহলে জাইলেমের কাজ জল এবং খনিজ লবণটাকে ঊর্ধ্বমুখী পরিবহন ঘটানো আপওয়ার্ড মুভমেন্ট আর ফ্লোয়েমের কাজ হচ্ছে পাতায় তৈরি খাদ্যবস্তুটাকে উদ্ভিদের বিভিন্ন অঙ্গে পাঠিয়ে দেওয়া তাহলে খাদ্য পরিবহনে সাহায্য করা হচ্ছে ফ্লোয়েম এবং সেটা ঊর্ধ্বমুখী নিম্নমুখী ল্যাটারাল মানে আপওয়ার্ড ডাউনওয়ার্ড ল্যাটারাল বাইল্যাটারাল বিভিন্ন দিকে কিন্তু পরিবহন হতে পারে তাহলে এই হচ্ছে জাইলেম এবং ফ্লোয়েম তাই এই কমপ্লেক্স পার্মানেন্ট টিস্যুটাকে বলা হয় সংবহন কলা যেহেতু এই দুটোই সংবহনে সাহায্য করে খাদ্য এবং জল
তাই কমপ্লেক্স পার্মানেন্ট টিস্যুকে আমি এক কথা বলতে পারি কি সংবহন কলা যেহেতু সংবহনে সাহায্য করে এবার আমরা চলে আসি জাইলেম কতগুলো আছে আচ্ছা জাইলেম কতগুলো আছে না বলে প্রথমেই আমরা চলে আসি জাইলেমের অরিজিন কি তাহলে অরিজিন অফ জাইলেম তাহলে প্রথমে জাইলেমটা আসছি আমরা অরিজিন কোথা থেকে উৎপত্তি হচ্ছে দেখো উদ্ভিদের দুই ধরনের গ্রোথ হয় প্রাইমারি গ্রোথ মানে প্রথম অবস্থায় যে বৃদ্ধি আর দুই নম্বর হচ্ছে সেকেন্ডারি গ্রোথ তাহলে গৌণ বৃদ্ধি তাহলে প্রাথমিক বৃদ্ধি এবং গৌণ বৃদ্ধি তাহলে প্রাথমিক বৃদ্ধিতে যে জাইলেম থাকবে সেটাকে বলা হয় কি প্রাইমারি জাইলেম তাহলে প্রাইমারি জাইলেম প্রাথমিক গ্রোথের সময় যে জাইলেম থাকবে সেটাকে আমরা খুব সহজেই বলতে পারি প্রাইমারি জাইলেম আমি সঠিক লিখলাম প্রাইমারি জাইলেম অপরদিকে গৌণ বৃদ্ধির সময় সেকেন্ডারি গ্রোথের সময় যে জাইলেম তৈরি হবে সেটা হচ্ছে পরে যেটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে সেকেন্ডারি জাইলেম তাহলে প্রাইমারি জাইলেম কোথা থেকে তৈরি হয় প্রাইমারি জাইলেম তৈরি হয় তোমার মেনলি সেটা হচ্ছে প্রোক্যাম্বিয়াম তাহলে প্রাইমারি জাইলেম কোন থেকে তৈরি হয় প্রোক্যাম্বিয়াম থেকে প্রাইমারি জাইলেম আর ক্যাম্বিয়াম থেকে হলে সেকেন্ডারি জাইলেম তাহলে প্রাইমারি জাইলেমকে তৈরি করে কে প্রোক্যাম্বিয়াম আর সেকেন্ডারি জাইলেমকে তৈরি করে কে ক্যাম্বিয়াম তাহলে এই হচ্ছে অরিজিন এবার চলে আসো কম্পোনেন্ট জাইলেমের কয়টা উপাদান আছে এবং কি কি তাহলে জাইলেমের উপাদানগুলোকে আমরা যদি দেখি জাইলেমের মেইনলি চারটে উপাদান পাবো আমি এই জায়গাটা মুছে দিলাম কারণ আমার একটু স্পেস লাগবে তো আমি এটা মুছে দিলাম তোমরা এগুলো নোট করে নেবে এবার হচ্ছে যদি আমরা দেখি জাইলেমের কয়টা উপাদান আছে না জাইলেমে চারটে উপাদান দেখতে পাচ্ছি চারটে উপাদান কি কি না ট্র্যাকিয়া দুই নম্বর হচ্ছে ট্র্যাকিয়া অর ভেসেল তিন নম্বর হচ্ছে কি জাইলেম প্যারেনকাইমা শর্টে লিখলাম জাইলেম প্যারেনকাইমা প্যারেনকাইমা আর চার নম্বর হচ্ছে তোমার কি জাইলেম ফাইবার ওকে তাহলে চারটি উপাদান ট্র্যাকিড ট্র্যাকিয়া জাইলেম প্যারেনকাইমা এন্ড জাইলেম ফাইবার তার মধ্যে প্রথম দুটোকে বলা হচ্ছে ট্র্যাকিড এবং ট্র্যাকিয়া এই দুটোকে একসাথে বলা হচ্ছে ট্র্যাকিয়ারি এলিমেন্ট ট্র্যাকিড এবং ট্র্যাকিয়াকে একসাথে কি বলা হচ্ছে ট্র্যাকিয়ারি এলিমেন্ট ট্র্যাকিয়ারি এলিমেন্ট কাদেরকে নিয়ে এলিমেন্ট ট্র্যাকিড এবং ট্র্যাকিয়া বা ভেসেলকে একসাথে বলা হচ্ছে ট্র্যাকিয়ারি এলিমেন্ট এবার এই গেল ট্র্যাকিয়ারি এলিমেন্ট এদের মধ্যে কিছু আছে লিভিং আর কিছু আছে নন লিভিং মানে কিছু টিস্যু বেঁচে আছে আর কিছু টিস্যু বেঁচে নেই মানে নন লিভিং জড় পদার্থ তো কোনগুলো লিভিং আর কোনগুলো নন লিভিং তো চলে এসো প্রথমেই আছে হচ্ছে তুমি যদি জাইলেম প্যারেনকাইমাটাকে দেখো তাহলে জাইলেম প্যারেনকাইমা একমাত্র হচ্ছে কি জাইলেম প্যারেনকাইমা লিভিং তাহলে কে লিভিং এটা হচ্ছে সজীব কলা তাহলে সজীব কোষ তাহলে জাইলেম প্যারেনকাইমা এটা হচ্ছে লিভিং বাদ বাকি সবই কি নন লিভিং এনএল নন লিভিং এনএল নন লিভিং ঠিক আছে তাহলে একমাত্র প্যারেনকাইমা জাইলেম প্যারেনকাইমা হচ্ছে সজীব কলা আর বাদ বাকি তোমার ট্র্যাকিড ট্র্যাকিয়া এবং জাইলেম ফাইবার এরা সবই কি নন লিভিং মানে এরা হচ্ছে মৃত তাই জাইলেমকে যেহেতু জাইলেমের চারটে কম্পোনেন্টের মধ্যে একটা কম্পোনেন্ট খালি সজীব বাকিগুলো সব নির্জীব তাই জাইলেমকে বলা হয় কি আর জাইলেমকে বলা হচ্ছে নন লিভিং টিস্যু নন লিভিং টিস্যু বা বাংলায় বলছে মৃত কলা তাহলে জাইলেমকে বলা হচ্ছে কি মৃত কলা ক্লিয়ার তাহলে এটা কেন হচ্ছে জাইলেমের উপাদান আমি ছবিগুলো আঁকবো ছবিগুলো আমি পরে আসছি আগে ফ্লোয়েমের ভাগগুলো বলে দিই ফ্লোয়েমেরও একইভাবে চারটে উপাদান আছে ফ্লোয়েমেরও চারটে উপাদান কি কি না প্রথমে হচ্ছে সিড এলিমেন্ট এক নম্বর হচ্ছে এসআইইভি সিড এলিমেন্ট বা সিড উপাদান এলিমেন্ট সিড এলিমেন্ট এর মধ্যে দুটো আছে একটা হচ্ছে তোমার সিড এলিমেন্টের মধ্যে সিড নল সঙ্গীকোষ সিড নল বা সিড সেল এবং সিড টিউল সিড সেল আর দু নম্বর হচ্ছে সিড টিউব মানে এটা হচ্ছে সিড কোষ আর এটা হচ্ছে সিড নল দু নম্বর হচ্ছে কি চলে এসো দু নম্বর হচ্ছে কম্প্যানিয়ন সেল বা সঙ্গীকোষ কম্প্যানিয়ন সেল বা সঙ্গীকোষ তিন নম্বর হচ্ছে ফ্লোয়েম প্যারেনকাইমা
तो एम पैरेन्काइमा और चार नम्बर हम तुम्हारे सरि ये तीन नम्बर है और चार नम्बर हे फ्लोएम फाइबर हलो तेल कटा उपादान पेल सीव एलिमेंट सीव उपादान तरह मध्य दो अंश आज एक सीव सेल सीव ट्यूब कम्पैनियन सेल संगीकोष फ्लोएम पैरेन्काइमा फ्लोएम तंतु उपादानगुलर मध्य एरा हे बेसिभाग सजीव खाली एक मृत क्या मृत तेल मृत को देखे नाओ একমাত্র আচ্ছা ফ্লোয়েম ফাইবারটা আরেকটা নামে ডাকা হয় সেটা হচ্ছে বাস্ট ফাইবার ঠিক আছে বাস্ট ফাইবার ফ্লোয়েম ফাইবার অর বাস্ট বি এ এস টি বাস্ট ফাইবার এটাকে বাস্ট ফাইবারও বলে বা বাস্ট তন্তু এদের মধ্যে নন লিভিং কে একমাত্র নন লিভিং হচ্ছে তোমার ফ্লোয়েম ফাইবার ফ্লোয়েম ফাইবার এটা একমাত্র নন লিভিং তাহলে এটা হচ্ছে নন লিভিং ফ্লোয়েম ফাইবার তাহলে বাদ বাকি কে বাদ বাকি সি এলিমেন্ট লিভিং লিভিং তারপরে যে কম্প্যানিয়ন সেল লিভিং এবং প্যারেনকাইমা হচ্ছে লিভিং তাহলে সবগুলো লিভিং হওয়ার জন্য এবং খালি একমাত্র ফ্লোয়েম ফাইবার এটা মৃত তাই এটাকে কি বলা হয় লিভিং টিস্যু তাই এটাকে বলা হচ্ছে লিভিং টিস্যু বা সজীব কলা সজীব কলা কেন নিশ্চয় বলা গেল তাহলে জাইলেম গেল ফ্লোয়েম গেল এইগুলো গেল কি এদের কম্পোনেন্ট এবার আমি যেটা চলে আসবো এবার সেটা হচ্ছে এদের স্ট্রাকচারগুলো এদের স্ট্রাকচারগুলো দেখব এবং তার সঙ্গে কি দেখব না কোনটা কি কি আছে কেন লিভিং কেন নন লিভিং বা আর কি কি কম্পোনেন্ট আছে তো সেই জিনিসগুলো দিয়ে আমরা ছবিগুলো দিয়ে ভালো করে বুঝে নেব আশা করছি কারো কোনো সমস্যা নেই কারণ এখানে আমরা জাইলেমে কি পেয়েছি জাইলেমকে হ্যাড্রন বলছে জাইলেম হচ্ছে তোমার মৃত কলা কারণ জাইলেমের একমাত্র হচ্ছে কি তোমার জাইলেম প্যারেনকাইমা সজীব বা বাকি সব মৃত তাই এটাকে মৃত কলা বা নন লিভিং টিস্যু বলছে অপরদিকে ফ্লোয়েমকে কি বলা হচ্ছে ফ্লোয়েমের কাজ হচ্ছে ফুড ম্যাটেরিয়াল ট্রান্সপোর্ট বা খাদ্য পরিবহনে সাহায্য করে এবং এই চারটি উপাদানের মধ্যে একমাত্র ফ্লোয়েম ফাইবার হচ্ছে কি নন লিভিং মানে মৃত বাদ বাকি সবাই কিন্তু সজীব তাই এটাকে সজীব বলা বা লিভিং টিস্যু বলা হচ্ছে তো এটা গেল এবার চলে এসো আমরা ছবিগুলো দেখি ছবিগুলো দেখে আমরা বুঝে নিই চলো তো দেখো আমরা ছবিগুলো এঁকে নিয়েছি আমাদের সুবিধার্থে তো প্রথম থেকে আমি বলে যাই কোন কোনটা কোনটা কিসের ছবি তাহলে প্রথম যে ছবিটা আছে সেটা হচ্ছে ট্র্যাকিড ট্র্যাকিড এটা হচ্ছে ট্র্যাকিয়া অর ভেসেল ট্র্যাকিয়া অর ভেসেল দু নম্বর হচ্ছে তোমার কি জাইলেম প্যারেনকাইমা এটা সরি তিন নম্বর এটা হচ্ছে জাইলেম প্যারেনকাইমা প্যারেনকাইমা আর এটা হচ্ছে তোমার জাইলেম ফাইবার তাহলে এই হচ্ছে আমার চারটে ছবি এবার ছবিগুলোর দিকে তোমরা যদি দেখো ট্র্যাকিডকে দেখতে হচ্ছে বেম শেপ মাকু আকৃতি যা দুই প্রান্তটা সূচালো দুই প্রান্তটা দেখো সূচালো এবং মাঝখানটা স্ফীত মানে একটা বেম আকৃতির বা মাকু আকৃতি এবং এটা হচ্ছে তোমার একটা থিক লেয়ার দিয়ে তৈরি কারণ এই লেয়ারটা কি দিয়ে তৈরি হয় না লেয়ারের মধ্যে থিক লেয়ার লেয়ারটা হচ্ছে থিক থিক লেয়ার এই থিক লেয়ার কেন তৈরি হয় এর মধ্যে থাকা হচ্ছে লিগনিন লিগনিন মোম জাতীয় উপাদান লিগনিন থাকার জন্য লেয়ারটা এরকম ঠিক হয় আর কি বৈশিষ্ট্য আছে না এর মধ্যে আছে তোমার দেখো পিট এই যে পিট দেখতে পাচ্ছ তোমরা এদিকে একটা দেখতে দেখালাম এদিকে একটা দেখালাম এটা হচ্ছে পিট এবং এই পিটটাকে বলা হচ্ছে বর্ডার পিট বর্ডার কারণ আগেই বলেছি বর্ডার পিট দু ধরনের হয় যদি এটা হচ্ছে বর্ডার পিট মানে হচ্ছে সপার কূপ এর বাংলা হচ্ছে সপার পার যুক্ত কূপ সপার কূপ তাহলে কোষে কিছু কিছু ছিদ্র থাকে যাদের যদি পার থাকে সেটা হবে বর্ডার পিট বা সপার কূপ আর যদি পার না থাকে সেটা হবে অপার কূপ বা নন বর্ডার পিট তাহলে এটা হচ্ছে থিক ওয়াল এটা হচ্ছে ট্র্যাকিড দুই নম্বর চলে যাও ট্র্যাকিয়া বা ভেসেল ট্র্যাকিয়া বা ভেসেল এরকম দেখতে এর মধ্যে কি দেখতে পাচ্ছ এর মধ্যে তুমি বর্ডার পিট দেখতে পাচ্ছ বর্ডার পিট রয়েছে এবং ট্র্যাকিয়া গুলো মানে এটা আমি একটা দেখিয়েছি এরকম পরপর পরপর জুড়ে থাকে ফলে এদের মাঝে একটা ছিদ্র থাকে যেই ছিদ্রটাকে কি বলা হচ্ছে এই ছিদ্রটাকে বলা হয় পারফোরেশন প্লেট পারফোরেশন প্লেট পারফোরেশন পারফোরেশন কি বললাম পারফোরেশন প্লেট বা বাংলায় এটাকে বলে ছিদ্রপাত বা পারফোরেশন প্লেট যারা কি হয় একটা ট্র্যাকিয়ার সঙ্গে আরেকটা ট্র্যাকিয়া পরপর পরপর জুড়ে জুড়ে থাকতে পারে এবং এদের দেয়ালটাও এটাও হচ্ছে কি থিক ওয়ার্ল্ড দেখো মোটা প্রাচীর এটাও হচ্ছে কি থিক ওয়ার্ল্ড এবং কি থাকে অবশ্যই লিগনিন লিগনিন থাকার জন্য এটাও কি হচ্ছে থিক ওয়াল লিগনিন হচ্ছে লিগনিন মোটা পাচিল যুক্ত তাহলে দু নম্বর গেল হচ্ছে ট্র্যাকিয়া তিন নম্বর ছবি দেখো সেটা হচ্ছে জাইলেম প্যারেনকাইমা জাইলেম প্যারেনকাইমার লেয়ারটা হচ্ছে কি না এটা হচ্ছে থিন লেয়ার হয়
জাইলেম প্যারেনকাইমার লেয়ার যেটা হয় সেটা হচ্ছে কি থিন লেয়ার, থিন মানে পাতলা লেয়ার, থিন লেয়ার, কারণ এখানে কি থাকে, এখানে থাকে হচ্ছে সেলুলোজ, সেলুলোজ হচ্ছে এটা হচ্ছে সেলুলোজ, কারণ একমাত্র এটা কি, এটা হচ্ছে তোমার সজীব, এবং বাকি দুটো লিগনিন থাকছে কেন, এটা হচ্ছে নির্জীব, এটাও নির্জীব, মানে এটাও মৃত এটাও মৃত, কিন্তু এটা সজীব হওয়ার জন্য এখানে সেলুলোজ থাকছে, এবং এই কলা এটা মধ্যে এগুলোর মাধ্যমে কি হচ্ছে না, এগুলোর মধ্যে কিছু কিছু ভ্যাকুওলা দেখতে পাওয়া যায়, তাহলে এটা হলো জাইলেম প্যারেনকাইমা। চার নম্বর যেটা চলে যাও, চার নম্বরটা হচ্ছে কি, এটাও মৃত এবং এটাও কি থিক ওয়ার্ল্ড, থিক ওয়ার্ল্ড, কারণ এর মধ্যে কি থাকছে, এর মধ্যে লিগনিন থাকে, এবং এর মধ্যে যে পিট গুলো থাকে সেগুলো দেখো পিট, এই পিট গুলোকে বলা হচ্ছে নন বর্ডার, BORDER ED, নন বর্ডার পিট, বা বাংলায় বলা হচ্ছে অপার, মানে কোনো পার নেই, অপার কূপ, বুঝছে, নন বর্ডার পিট বা অপার কূপ। তাহলে এই হলো তোমার জাইলেম ফাইবার। এবার জাইলেম ফাইবার আবার দুই ধরনের হয়, জাইলেম ফাইবার দুই ধরনের দেখতে পাওয়া যায়, যদি ভাগ করি জাইলেম ফাইবারের টাইপ কি কি, একটা হচ্ছে লিব্রিফর্ম ফাইবার, লিব্রি LIBRI, লিব্রিফর্ম, শুধু টাইপটা জেনে রাখো লিব্রিফর্ম ফাইবার, আর একটা হচ্ছে তোমার ট্র্যাকেল ফাইবার, হয়েছে, বা ট্র্যাকিড ফাইবার, ট্র্যাকিড TRACHEID, ট্র্যাকিড ফাইবার। তাহলে জাইলেম ফাইবার দুই ধরনের দেখতে পেলে, একটা হচ্ছে লিব্রিফর্ম ফাইবার আর একটা হচ্ছে ট্র্যাকিড ফাইবার। তাহলে এই গেল টোটাল জাইলেম। এবার আমি জাইলেমের যদি কাজটা বলে দিই, ঠিক আছে, জাইলেমের যদি কাজ বলি তাহলে ফাংশন অফ জাইলেম কি হবে, আমরা সবাই জানি যে জাইলেমের প্রধানত আমরা যদি কাজ বলি সেটা হচ্ছে উদ্ভিদের মূলরম দ্বারা খনিজ লবণ মিশ্রিত জলটাকে পাতায় পৌঁছানো, তাহলে এক নম্বর কাজ। দু নম্বর কাজ কি, উদ্ভিদকে যান্ত্রিক দৃঢ়তা প্রদান করা, মানে উদ্ভিদকে শক্ত হয়ে বা সোজা হয়ে খাড়া হয়ে দাঁড়িয়ে থাকতে সাহায্য করা। তাহলে কি কি কাজ বললাম, এক নম্বর কাজ বললাম উদ্ভিদের মূলরম দ্বারা শোষিত খনিজ লবণ মিশ্রিত জলটাকে পাতায় পৌঁছানো, এক নম্বর কাজ, প্রধান কাজ। আরেকটা কাজ করে, সেটা হচ্ছে যে উদ্ভিদের মেকানিক্যাল স্ট্রেংথ বা সাপোর্ট দিতে সাহায্য করে, বা উদ্ভিদকে শক্ত হয়ে মাটির উপর সোজা হয়ে দাঁড়িয়ে থাকতে সাহায্য করে। তাহলে এটা হচ্ছে দু নম্বর কাজ। তাহলে জাইলেমটা কমপ্লিট হলো, যদিও NCERT বেস কিছু কোশ্চেন এখানে আছে বা নিউটোরিয়েটে কিছু কোশ্চেন আছে, সেটা আমি পড়ে যাচ্ছি, আমি ফ্লোয়েমটা পড়িয়ে দিই। তো এবার চলে এসো পাশে যে ছবিটা রয়েছে, সেটা হচ্ছে একটা ফ্লোয়েমকে কাটা হয়েছে, ফ্লোয়েমকে ক্রস সেকশন করে যে ছবিটা পাওয়া গেছে সেটা হচ্ছে ফ্লোয়েমের ছবি। এবার এই ফ্লোয়েমের মধ্যে কি কি আছে, না ফ্লোয়েমের মধ্যে চারটে কম্পোনেন্টই আছে, দেখো প্রথমে চলে এসো সিভ টিউব, একদম ডান দিক থেকে শুরু করি, একদম ডান দিকে যেটা আছে এটা হচ্ছে সিভ টিউব, সিভ টিউব, এর মধ্যে কি থাকে না, নিউক্লিয়াস অ্যাবসেন্ট, নিউক্লিয়াস, নিউক্লিয়াস অ্যাবসেন্ট, শর্ট কোশ্চেন পড়ে, এমন একটি কোশ্চেন নাম বলো যার মধ্যে নিউক্লিয়াস থাকে না, শর্ট কোশ্চেন, সেটা হচ্ছে সিভ টিউব বা সিগনল, বাংলায় হচ্ছে সিগনল, সিগনলে কোনো নিউক্লিয়াস থাকে না, নিউক্লিয়াস অ্যাবসেন্ট। এবং এই সিভ টিউবের সঙ্গে সঙ্গেই একজন থাকে যে কি করে সিভ টিউবকে ছাড়তে পারে না, এই যে এটা এই পুরো সেলের লাইনটা, সেটা হচ্ছে কম্প্যানিয়ন সেল, নাম কি বললাম, কম্প্যানিয়ন সেল, কম প্যানিয়ন, PANION, কম্প্যানিয়ন সেল। তাহলে যেখানেই সিভ টিউব থাকবে সেখানেই কম্প্যানিয়ন সেল থাকবে, কারণ সিভ টিউবের সঙ্গী হচ্ছে এই কম্প্যানিয়ন সেল বা সঙ্গী কোষ, সেই জন্যই এরূপ নামকরণ, এটা হচ্ছে তোমার কম্প্যানিয়ন সেল। এবার সিভ টিউবের মধ্যে একটা প্লেট থাকে যেটাকে বলা হয় সিভ প্লেট, এই প্লেটটাকে কি বলা হয়, সিভ প্লেট, SIEVE, সিভ প্লেট। যদি আমরা সিভ প্লেটটা ছবি আমরা বড় করে ডিসপ্লে করে দেখব, তাহলে এই সিভ প্লেট আমার থাকবে, কোথায় থাকবে, না সিভ টিউবের মধ্যে। তাহলে সিভ টিউব গেল, কম্প্যানিয়ন সেল গেল, তারপরে এটা চলে এসো, তারপরে হচ্ছে তোমার রইলো কি, ফ্লোয়েম প্যারেনকাইমা। তাহলে এই জায়গায় যে সেলগুলো দেখতে পাচ্ছ এইগুলো হচ্ছে তোমার প্যারেনকাইমাটার সেল। তাহলে এইগুলোকে তুমি বলতে পারো, এইগুলোকে তুমি বলতে পারো, তাহলে এই যে লম্বা চেইন হয়ে সেলটা রয়েছে সেটাকে বলা হচ্ছে ফ্লোয়েম প্যারেনকাইমা, সরি হ্যাঁ ফ্লোয়েম প্যারেনকাইমা, ফ্লোয়েম প্যারেনকাইমা। তো এটা হলো ফ্লোয়েম প্যারেনকাইমা আর ফ্লোয়েম ফাইবার, এর মধ্যেই থাকবে। তাহলে এই হচ্ছে টোটাল আমার ফ্লোয়েম। তাহলে কি বললাম, একদম বাইরের দিকে, মানে এই সেলের লেয়ারটাকে বলা হচ্ছে সিভ টিউব, যার মধ্যে নিউক্লিয়াস থাকে না, এবং এই সিভ টিউবের মধ্যে একটা প্লেট বা চালনি থাকে যেটাকে বলা হচ্ছে সিভ প্লেট, ঠিক আছে। আর সিভ প্লেটের বা সিভ টিউবের সঙ্গে সঙ্গে কি থাকে, একটা কোষ যুক্ত থাকে যেটাকে বলা হচ্ছে কি তোমার সঙ্গী কোষ বা কম্প্যানিয়ন সেল। এছাড়া আর কি কি থাকে, না প্যারেন্টাইমা থাকে, এবং এখানে দেখতেই পাচ্ছ কারণ এগুলো সব কি আছে, নিউক্লিয়াস আছে, তাহলে নিউক্লিয়াস আছে মানে লিভিং সেল,
ওকে তাহলে একমাত্র হচ্ছে কি ফ্লোয়েম ফাইবার হচ্ছে নন লিভিং যার মধ্যে নিউক্লিয়াস থাকে না তো এটা হচ্ছে তোমার জাইলেম আর এটা হচ্ছে ফ্লোয়েম এটা হচ্ছে ফ্লোয়েম ওকে তাহলে এই হয়ে গেল টোটাল জাইলেম এবং ফ্লোয়েম এবার এই ফ্লোয়েমের কাজ কি না ফ্লোয়েমের কাজ হচ্ছে খাদ্য পরিবহন করা তাহলে পাতায় তৈরি খাদ্যকে বিভিন্ন জায়গায় পৌঁছে দেয়া উদ্ভিদের বিভিন্ন অংশে পৌঁছে দেয়া এটা হচ্ছে ফ্লোয়েমের কাজ তো এবার আমাদের যে জায়গাটা যেতে হবে সিড প্লেট এই সিড প্লেটের যদি আমরা ছবিটা আঁকি তো এই সিড প্লেটের ছবিটা আমাদের আঁকতে হবে বা দেখতে হবে যে কি কি আছে সিড প্লেটটা কি বা কি কাজ করে তাহলে ফ্লোয়েমের কাজটা পাওয়ার পর চলে আসবে সিড প্লেটে এই সিড প্লেটে তো চলো আমরা সিড প্লেটের ছবিটা দেখি তাহলে দেখো আমি সিড প্লেটটাকে বের করে এঁকেছি তাহলে এটা হচ্ছে আমার কি সিড প্লেটের ছবি সিড প্লেট এটাকে যদি ক্রস সেকশন করি তাহলে ক্রস সেকশন করলে দেখতে পাবো কি না এটা হচ্ছে তোমার কি এটা হচ্ছে তোমার সিড টিউব তাহলে বুঝতে পারছো এখানে সিড টিউব এটা এবং তার সঙ্গে কম্প্যানিয়ন সেল তাহলে এটা অবিয়াসলি কি হবে এটা অবি হচ্ছে অবিয়াসলি কম্প্যানিয়ন সেল কারণ আগেই বলেছি কম্প্যানিয়ন সেল সিড টিউব ছাড়া চলতে পারবে না তাহলে সব সময় থাকবে এটা কম্প্যানিয়ন সেলের নিউক্লিয়াস এবং এই যে সিড টিউব তাহলে এটা যে সিড টিউব এই সিড টিউবের মধ্যে কি বলেছি না সিড প্লেট রয়েছে তাহলে এগুলো হচ্ছে কি প্লেটের মধ্যে কালো কালো গুলো সেগুলো হচ্ছে সিড পোর বা সিড ছিদ্র সিড পোর বা সিড ছিদ্র যার মধ্যে কি হয় খাদ্যদ্রব্য তোমার ফিল্টার হয় বা অ্যাকচুয়ালি হচ্ছে এগুলো পরিশ্রুত হয়ে সেগুলো তোমার যায় তাহলে সিড পোর গুলোর কাজ হচ্ছে তোমার খাদ্যটাকে প্রয়োজনীয় জিনিসটাকে ছেঁকে দিয়ে অপ্রয়োজনীয় অংশটাকে বের করে দেয় তাহলে সিড পোরের কাজ হচ্ছে এই খাদ্যকে ফিল্টার করা বা পরিষ্কার করা বা প্রয়োজনীয় উপাদানগুলোকে থেকে অপ্রয়োজনীয় উপাদানগুলোকে আলাদা করতে সাহায্য করা তাহলে এই হচ্ছে তোমার সিড প্লেটের ছবি এবং এই হচ্ছে তোমার সিড পোর এবং এটা হচ্ছে কম্প্যানিয়ন সেল তো মোটামুটি আমরা দেখো জাইলেম এবং ফ্লোয়েমটা দেখলাম এবার আমরা যে জায়গাটা চলে আসবো এখান থেকে একটা শর্ট কোশ্চেন করবো সেটা হচ্ছে কি শর্ট কোশ্চেন না ক্যালাস প্যাট এখানে যে এই যে সিড প্লেট এই সিড প্লেটের যে ছিদ্রগুলো থাকে এই সিড প্লেটের ছিদ্রগুলো শীতকালের দিকে এক ধরনের উজ্জ্বল অদ্রবণীয় বর্ণহীন ক্যালোস তাহলে কি কোশ্চেনটা হচ্ছে ক্যালাস প্যাড CALLUS ক্যালাস প্যাড তাই এই ক্যালাস প্যাড কি না তোমার এই ক্যালাস প্যাড হচ্ছে যে শীতকালে সিড প্লেটের ছিদ্রগুলি তাহলে যখন শীতকাল আসে শীতকালে বিভিন্ন উইন্টার সিজন উইন্টারে শীতকালের দিকে এই সিড প্লেটের ছিদ্রগুলিতে এক ধরনের কি জমা হয় ক্যালোস CALLOSE ক্যালোস নামক এক প্রকার কার্বোহাইড্রেট জমা হয় ঠিক আছে তাহলে কি কার্বোহাইড্রেট তার নাম হচ্ছে ক্যালোস নামক এক ধরনের কার্বোহাইড্রেট তাহলে CALLOSE ক্যালোস এবং এটা হচ্ছে বর্ণহীন উজ্জ্বল ঠিক আছে উজ্জ্বল বর্ণহীন উজ্জ্বল এবং অদ্রবণীয় মানে যেটা দ্রবীভূত হয় না অদ্রবণীয় এক ধরনের কার্বোহাইড্রেট এই ক্যালোস প্যাডগুলো জমা বা এই সিড ছিদ্রগুলো জমা হয় ফলে কি হয় না ক্যালোস প্যাডগুলো তোমার আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে তাহলে বন্ধ হলে এখান থেকে কি হয় তার মধ্যে দিয়ে সিড প্লেটের মধ্যে দিয়ে আর কোনো কিছু পরিষ্কার বা পরিশ্রুত হবে না এবং যখন বসন্তকাল আসবে আবার অটোমেটিক্যালি বসন্তকাল এলে এই ক্যালোস যে কার্বোহাইড্রেটটা ছিল সেটা নষ্ট হয়ে যায় বা দ্রবীভূত হয়ে যায় ফলে আবার এগুলো রাস্তাটা খুলে যায় তাহলে এখান থেকে বলে ক্যালোস প্যাড কি তো এটা ক্যালোস প্যাডটা হচ্ছে এই জিনিস তো এটা হয়ে গেল এবার আমরা যে বিষয়টায় আসবো সেই বিষয়টা হচ্ছে কিছু নিট ওরিয়েন্টেড কোশ্চেন একদম টোটালি নিট ওরিয়েন্টেড কোশ্চেন সেখানে যে বিষয়গুলো আছে যে জাইলেম বা ফ্লোয়েম আমরা দেখি যে জাইলেম বা ট্র্যাকিড কোথায় থাকে না তো সেগুলো আমরা মোটামুটি জানি যে দ্বিবীজপত্রী এবং গুপ্তবীজী উদ্ভিদের ক্ষেত্রে এইগুলো থাকে ঠিক আছে দ্বিবীজপত্রী গুপ্তবীজী এবং কিছু কিছু একবীজপত্রী তাহলে ব্যতিক্রম যেগুলো থাকে এক্সেপশন নর্মালি ডাইকট মনোকট ঠিক আছে বা খুব মনোকট খুব কম সম্ভব কিন্তু ডাইকটই বেশি থাকে গুপ্তবীজী এবং ব্যক্তবীজী উদ্ভিদে জাইলেম থাকে তাহলে আমরা চারটে এক্সেপশন দেখব যে কোথায় থাকে না তো প্রথমেই আমরা যেটা চলে যাব তাহলে আমরা সেগমেন্টটাকে বলে দিই নিট স্পেশাল জোন ওকে নিট স্পেশাল জোন এটা কিন্তু নিটের জন্য খুব ইম্পর্টেন্ট তাহলে সাধারণত অ্যাঞ্জিওস্পার্মের ক্ষেত্রে অ্যাঞ্জিওস্পার্ম হচ্ছে গুপ্তবীজী উদ্ভিদের ক্ষেত্রে ট্র্যাকিয়া থাকে ভালো করে মনে করো গুপ্তবীজী উদ্ভিদ আম জাম কাঁঠাল এগুলো গুপ্তবীজী উদ্ভিদের ক্ষেত্রে ট্র্যাকিয়া বা ভেসেল থাকে তাহলে কোন গুপ্তবীজী উদ্ভিদের
ভেসেল থাকে না তাহলে কি আছে না ট্র্যাকিয়া অ্যাবসেন্ট ইন অ্যাঞ্জিওস্পার্ম ট্র্যাকিয়া তাহলে ফার্স্ট কি বললাম ট্র্যাকিয়া ট্র্যাকিয়া অ্যাবসেন্ট ইন হুইচ জিমনোস্পার্ম হুইচ সরি অ্যাঞ্জিওস্পার্ম অ্যাঞ্জিওস্পার্ম তাহলে উত্তর বুঝি অ্যাঞ্জিওস্পার্ম তাহলে অ্যাঞ্জিওস্পার্মের থাকবে কিন্তু কোন অ্যাঞ্জিওস্পার্মে থাকে না তো চলে এসো কোন অ্যাঞ্জিওস্পার্মে থাকে না সেটা চারটে জেনাসের নাম বলবো এবং তিনটে ফ্যামিলির নাম বলবো প্রথমে চলে আসি জেনাস চারটে জেনাসে আসি কি কি ফোর জেনাস সেটা হচ্ছে ড্রিমিস ড্রিমিস ডি আর ওয়াই এম ওয়াই এস ড্রিমিস হচ্ছে ডিজিনারিয়া ডিজিনারিয়া ড্রিমিস ডিজিনারিয়া তাহলে দুটো গেল ড্রিমিস হলো ডিজিনারিয়া হলো ড্রাসিনা ড্রাসিনা আর একটা হচ্ছে উক্কা তাহলে ড্রাসিনা এবং উক্কা ড্রাসিনা ডি আর এ সি এ ই হবে একটা এ হবে সি এ ই এন এ ড্রাসিনা তাহলে কোন চারটে অ্যাঞ্জিওস্পার্মে থাকে না ড্রিমিস ডিজিনারিয়া ড্রাসিনা এবং উক্কা এই হচ্ছে চারটে জেনাস আর থ্রি ফ্যামিলি তিনটে ফ্যামিলি আছে অ্যাঞ্জিওস্পার্মের কি উইন্টেরাসি উইন্টেরাসি ডব্লিউ আই এন টি ই আর এ সি ই এ ই সি ই এ ই উইন্টেরাসি টেট্রাসেন্ট্রেসি টেট্রাসেন্ট্রেসি টি ই টি আর এ সি ই এন টেট্রা সেন সি ই এন টি আর এ সি ই এ ই টেট্রাসেন্ট্রেসি তাহলে উইন্টেরাসি টেট্রাসেন্ট্রেসি টি ই টি আর এ সি এন টি আর এ সি এ ই আর ট্রোকোডেন্ডেসি ট্রোকোডেন্ডেসি টি আর ও সি এইচ ও ডি ই এন ডেন্ড্রে ডি আর এ সি ই এ ই তাহলে এই চারটে জেনাস এবং তিনটে ফ্যামিলির মধ্যে অ্যাঞ্জিওস্পার্ম অ্যাঞ্জিওস্পার্মের এইগুলোর মধ্যে থাকে না বাদ বাকি সকল অ্যাঞ্জিওস্পার্মে থাকে ওকে বাদ বাকি সকল অ্যাঞ্জিওস্পার্মে হয়ে গেল তাহলে এটা হচ্ছে তোমার ট্র্যাকিয়া অ্যাবসেন্ট ইন জিমনোস্পার্ম এরপরটা চলে আসো টেরিডোফাইটে সাধারণত ট্র্যাকিয়া থাকে না তাই তো সাধারণত থাকে না কিন্তু থাকে কোথায় তাহলে ট্র্যাকিয়া প্রেজেন্ট ইন হুইচ টেরিডোফাইট ট্র্যাকিয়া প্রেজেন্ট ইন হুইচ টেরিডোফাইট বা ফার্ম টেরিডোফাইট তাহলে কোন কোন টেরিডোফাইটস এর ক্ষেত্রে ট্র্যাকিয়া থাকে তো সেখান থেকে আমরা দেখে নিই কে কে থাকে না দুটোই আছে দুটোই জেনাস একটা হচ্ছে টেরিস একটা হচ্ছে সেলাজিনেল্লা তাহলে সেলাজিনেল্লা সেলাজিনেল্লা আর একটা হচ্ছে টেরিস পিটিই আর আই এস টেরিস এই দুটোর মধ্যে ট্র্যাকিয়া থাকে বাকি দুটো টেরিডোফাইট বা ফার্নে থাকে বা বাকি কারো থাকে না তারপরটা চলে এসো তারপরে তিন নম্বর যেটা আছে সেটা হচ্ছে ট্র্যাকিয়া প্রেজেন্ট ইন জিমনোস্পার্ম তাহলে ট্র্যাকিয়া ট্র্যাকিয়া প্রেজেন্ট ইন হুইচ জিমনোস্পার্ম হুইচ জিমনোস্পার্ম হুইচ জিমনোস্পার্ম তাহলে জিমনোস্পার্মের ক্ষেত্রে ট্র্যাকিয়া থাকে না কিন্তু কোন কোন জিমনোস্পার্মের ক্ষেত্রে ট্র্যাকিয়া থাকে তো সেটা দেখে নাও তিনটে আছে জেনাস সেটা হচ্ছে নিটাম জি এন ই টি ইউ এম নিটাম এক নম্বর নিটাম আছে আর একটা আছে হচ্ছে তোমার এফিড্রা এফিড্রা এ ই পি এইচ ই ডি আর এ এফিড্রা ওয়েলেচিয়া ওয়েল ওয়েলেচিয়া ডব্লিউ ই এল ডব্লিউ আই টি সি এইচ ডব্লিউ আই টি সি এইচ আই এ ওয়েলেচিয়া ডব্লিউ ই এল ডব্লিউ আই টি সি এইচ টি সি এইচ আই এ হ্যাঁ ঠিক আছে তাহলে নিটাম জি এন ই টি ইউ এম এফিড্রা ই পি এইচ ই ডি আর এ এফিড্রা সব সাইন্টিফিক নেম ওয়েলিচিয়া ডব্লিউ ই এল ডব্লিউ আই টি সি এইচ আই এ ওয়েলিচিয়া এই তিনটে জিমনোস্পার্মের মধ্যে ট্র্যাকিয়া থাকে বাদ বাকি থাকে না তো হয়ে গেল তাহলে মোটামুটি দেখো এই যে ডিফারেন্স এই ডিফারেন্সগুলো মনে রাখবে এটা হচ্ছে একদম নিচের ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট এই জায়গাগুলো যে কাদের থাকে না কারণ এগুলো হচ্ছে পুরোটাই হচ্ছে এক্সেপশন বা ব্যতিক্রম তো এটা খেয়াল রাখবে এরপরে আর একটা শর্ট কোশ্চেন বলি এটা হচ্ছে যে তোমার জাইলেম বা মেরিস্টেম ঠিক আছে তিনটে শব্দ জাইলেম এবং ফ্লোয়েম এবং মেরিস্টেম এই তিনটে শব্দ কে ব্যবহার করেছিলেন ঠিক আছে তাহলে দ্য টার্ম জাইলেম
মেরিস্টেম এবং তোমার ফ্লোয়েম এই শব্দগুলো কে প্রথম ব্যবহার করেছিলেন তাহলে হু ফার্স্ট ইউজ দা টার্ম তাহলে কোশ্চেনটা কি হু ফার্স্ট ইউজড দা টার্ম ইউজ দা টার্ম মেরিস্টেম মেরিস্টেম জাইলেম এন্ড ফ্লোয়েম এটা শর্ট কোশ্চেন পড়ে তাহলে এটা হচ্ছে একটা কোশ্চেন তাহলে হু ফার্স্ট ইউজ দা টার্ম মেরিস্টেম জাইলেম এন্ড ফ্লোয়েম এবং তোমরা জেনে রাখো যে এই সমস্ত টার্মগুলো সবই ব্যবহার করেছিলেন তিনটে টার্মই ব্যবহার করেছিলেন নাগেরি এন এ জি ই এল আই নাগেরি তাহলে কে করেছিলেন নাগেরি কিন্তু সালটা ছিল আলাদা মেরিস্টেম ইউজ করেছিলেন নাগেরি 1885 1885 সালে এটা ব্যবহার করেছিলেন মেরিস্টেম শব্দটা ব্যবহার করেছিলেন এবং জাইলেম এবং ফ্লোয়েম সেই শব্দটা ব্যবহার করেছিলেন তোমার 1858 তাহলে এই দুটো ব্যবহার করেছিলেন কত সালে 1858 1858 সালে তাহলে নাগেলি এই তিনটে শব্দই ব্যবহার করেছে এটা একটা গেল এবার চলে আসো জাইলেম কত ধরনের হয় আমরা প্রাইমারি সেকেন্ডারি পড়েছি এবার যদি আমরা জাইলেমের শেপ দিকে যাই তাহলে জাইলেম অ্যাকর্ডিং টু শেপ বা অ্যাকর্ডিং টু স্ট্রাকচার অ্যাকর্ডিং টু শেপ এগুলো আমরা যদিও পরে পড়বো অ্যাকর্ডিং টু শেপ মানে কিরকম দেখতে তার উপর ডিপেন্ড করে জাইলেমকে দুই ভাগে ভাগ করা হচ্ছে একটা হচ্ছে প্রোটোজাইলেম প্রোটোজাইলেম এগুলো সব শর্ট কোশ্চেন আর একটা হচ্ছে মেটাজাইলেম মেটাজাইলেম তাহলে কিরকম আমি যদি ছবি আঁকি তাহলে এটা হচ্ছে একটা জাইলেম স্ট্যান্ড অন্যদিকে এটা হচ্ছে একটা জাইলেম স্ট্যান্ড হচ্ছে তাহলে এখান থেকে যদি আমি দেখি টপ ভিউ মানে একদম যদি উপরের দিক থেকে এই দিক থেকে দেখি তাহলে কি পাবো ছোট ভেসেল যুক্ত জাইলেম ঠিক আছে ছোট ভেসেল যুক্ত জাইলেম এবং তার বাইরে দেখি তাহলে একটা বর্ডার থাকবে ওকে আর এইটা যদি আমি টপ ভিউ থেকে দেখি তাহলে এটার যে ছবিটা পাবো সেটা হচ্ছে কি না এটা হচ্ছে বড় ভেসেল যুক্ত জাইলেম ঠিক আছে তাহলে বড় ভেসেল যুক্ত জাইলেম ভেসেল বা গহ্বর বড় গহ্বর যুক্ত জাইলেম যদি হয় সেটাকে বলবো মেটাজাইলেম আর ছোট ভেসেল বা গহ্বর থাকলে সেটাকে বলা হচ্ছে প্রোটোজাইলেম যদিও বিস্তারিত এরপরে আমরা পড়ব এটা নিয়ে আমাদের কোনো সমস্যা নেই তাহলে মোটামুটি দেখো আমাদের জাইলেম এবং ফ্লোয়েমের মধ্যে দিয়ে আমরা কি পেলাম আমরা মোটামুটি পুরো বিষয়টাকে দেখে ফেলেছি তাহলে জাইলেম কি কমপ্লেক্স পার্মানেন্ট টিস্যু ফ্লোয়েম সব কিছু আমাদের কমপ্লিট হলো তাহলে আমাদের বাকি রইল কি আমাদের বাকি রইল হচ্ছে তোমার স্পেশাল টিস্যু আর সিক্রেটরি টিস্যু এখান থেকে বিশেষ কিছু নেই আজকে আমি এটাকে পড়িয়ে দেবো কারণ এখান থেকে টাইপগুলো পড়বে এবং একটা করে উদাহরণ পড়বে বেসিক কিচ্ছু পড়ার দরকার নেই টাইপস এবং একটা করে উদাহরণ তো চলো আমরা স্পেশাল টিস্যুটা দেখি তাহলে দেখো আমরা কোথায় এলাম স্পেশাল টিস্যু বা সিক্রেটরি টিস্যু বা যেটাকে বাংলায় বলে বিশেষ কলা বা খড়িত কলা তাহলে নামের মধ্যে উত্তর আছে দেখো যে সমস্ত কলাগুলি কি হয় না উদ্ভিদের বিভিন্ন রেচন বস্তু বা বিভিন্ন বর্জ্য পদার্থ ক্ষরণে বা দেহ থেকে নিষ্কাশনে সাহায্য করে তাদের এক কথায় কি বলা হচ্ছে স্পেশাল টিস্যু বা সিক্রেটরি টিস্যু বা বিশেষ কলা বা খড়িত কলা তাহলে একটা সংজ্ঞার মধ্যে দেওয়াই রয়েছে উদ্ভিদে অবস্থিত ক্ষরণ বা রেচনে সাহায্যকারী অংশগ্রহণকারী তাহলে উদ্ভিদ দেহে অবস্থিত ক্ষরণে সাহায্য করবে অথবা রেচনে সাহায্য করবে বা অংশগ্রহণ করবে তার সেই সমস্ত কোষগুচ্ছকে একসাথে বলা হচ্ছে কি বিশেষ কলা বা খড়িত কলা ব্যাস এটুকুই এবার বিশেষ কলা কয় প্রকার না দুই প্রকার তো টাইপসে চলে এসো তাহলে বিশেষ কলাকে যদি আমি ভাগ করি সেক্রেটরি টিস্যু বা বিশেষ কলা এটাকে দুটো ভাগে ভাগ করা যাচ্ছে এক এবং দুই একটা হচ্ছে বহিঃক্ষরিত গ্রন্থি এক্সটার্নাল গ্ল্যান্ড এক্সটার্নাল গ্ল্যান্ড বা বহিঃক্ষরিত গ্রন্থি এগুলো দেহের বাইরে অবস্থিত বহিঃক্ষরিত গ্রন্থি আর একটা হচ্ছে ইন্টারনাল গ্ল্যান্ড বা অন্তঃক্ষরিত গ্রন্থি মানে এগুলো দেহের ভেতরের দিকে অবস্থিত আর কি বহিঃক্ষরিত গ্রন্থি খালি টাইপ দিয়ে উদাহরণ দেখবো অন্তঃক্ষরিতেরও টাইপ তাহলে বহিঃক্ষরিত গ্রন্থির যদি আমরা টাইপ দেখি এক নম্বর চলে আসবে কে না ট্রাইকোমস এক নম্বর হচ্ছে ট্রাইকোমস TRICHOMES ট্রাইকোমসের বাংলা নাম হচ্ছে তকিওরম বা তকরম তক বা তকের মধ্যে উদ্ভিদের বাইরের দিকে তকের মধ্যে বা এপিডার্মিসের যে রম থাকে সেটা হচ্ছে তকিওরম এক নম্বর টাইপ আগে টাইপগুলো লিখি তারপর উদাহরণ করে যাচ্ছি দু নম্বর হচ্ছে গ্ল্যান্ডুলার হেয়ার
दो नम्बर होते कि ग्लैंडुलर ग्लैंड ग्लैंडुलर हेयर बा ग्रंथिरोम बा ग्रंथिरोम अच्छा এটা গেল দুই নম্বর তাহলে বিভিন্ন গ্রন্থির মধ্যে যেগুলো থাকে তিন নম্বর যদি আমরা চলে আসি সেটা হচ্ছে নেকটারিস নেকটারিস তিন নম্বর হচ্ছে নেকটারিস N E C T A R I E S নেকটার মানে মধু গ্রন্থি এটা হচ্ছে নেকটারিস তিন নম্বর টাইপ আর চার নম্বর টাইপ হচ্ছে হাইড্রাথোড হাইড্রাথোডস এর বাংলাটা হাইড্রাথোডই বলে বা জলপত্রগন্ধ হাইড্রাথোড T H O D E S হাইড্রাথোডস ঠিক আছে H Y D A T H O D S হাইড্রাথোড বা এটাকে বলা হয় জলপত্রগন্ধ জলপত্রগন্ধ বা হাইড্রাথোড তাহলে এই হচ্ছে চারটি টাইপ তাহলে চারটি টাইপের যদি এক্সাম্পলে আমরা আসি প্রথমেই যেটা আছে সেটা হচ্ছে কি বহিঃকরিত গ্রন্থি বহিঃকরিত গ্রন্থি মানে দেহের বাইরে অবস্থিত তাহলে ত্বকের মধ্যে কিছু রোম থাকে যেগুলো ট্রাইকম যেগুলো রেশম পথ বর্জনে সাহায্য করে কোথায় দেখা যায় তামাক তামাক গাছে তামাক গাছে তামাক গাছের ক্ষেত্রে এই সমস্ত ট্রাইকমস বা গ্রন্থি রোমগুলো দেখতে পাওয়া যায় তাহলে তামাক গাছের যদি আরো স্পেসিফিক ভাবে বলি কোথায় সেটা হচ্ছে পাতায় তামাক গাছের পাতার ক্ষেত্রে যে রোমগুলো দেখা যায় সেগুলোকে ট্রাইকমস বলা হচ্ছে এক্সাম্পল করে বেরিয়ে যাবে বেশি করতে যাবেন এখানে দু নম্বর হচ্ছে গ্রন্থি রোম বিভিন্ন গ্ল্যান্ড বা গ্রন্থির মধ্যে যেগুলো থাকে সেগুলো হচ্ছে বিছুটি গাছের পাতা বিছুটি বিছুটি গাছের পাতা হাত দেবে হাত দিলে কি হয় চুলকায় তাহলে এখানে গ্রন্থি রোম যেটা হচ্ছে তোমার যেখান থেকে একজনের পথ নিঃসৃত হয় মধুগ্রন্থি বা নেকটারিস যেটা কোথায় থাকে কলসপত্রী কলসপত্রী লাল পাতা ঠিক আছে এই সমস্ত উদ্ভিদে দেখতে পাওয়া যায় লাল পাতা এই সমস্ত উদ্ভিদে দেখতে পাওয়া যায় আর হাইড্রাথোড বা জলপত্র যার মধ্যে জল বেরোয় সেটা কোথায় দেখতে পাওয়া যায় টমেটো টমেটো কচু প্রাইমুলা হ্যাঁ কচু প্রাইমুলা প্রভৃতি উদ্ভিদের এই ধরনের পতনগুলো দেখতে পাওয়া যায় এগুলো যদি আমি পরে আমাদের যখন স্ট্রাকচার আমরা করবো এগুলো আবার পাবো তখন এগুলো বুঝিয়ে দেবো এখন আর বোঝাচ্ছি না খালি উদাহরণ বলে দিচ্ছি ইন্টারনাল গ্ল্যান্ড যেগুলো রয়েছে ইন্টারনাল গ্ল্যান্ডগুলোতে আবার দুটো ভাগে ভাগ করা হচ্ছে ঠিক আছে ইন্টারনাল গ্ল্যান্ডগুলো তোমার দুটো ভাগে ভাগ করছে কি ভাগ করছে না এখানে হচ্ছে গ্রন্থি বা নালী আর একটা হচ্ছে ক্ষীরনালী তাহলে দুটো ভাগে ভাগ হচ্ছে গ্রন্থি বা নালী এক নম্বর হচ্ছে গ্রন্থি বা নালী তাহলে গ্রন্থি বা নালী বা গ্ল্যান্ড বা ক্যানাল ঠিক আছে গ্রন্থি মানে গ্ল্যান্ড গ্ল্যান্ড অ্যান্ড ক্যানাল বা গ্ল্যান্ড অর ক্যানাল এই গ্রন্থি বা নালী কাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় লেবু লবঙ্গ এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় লেবু লবঙ্গ পাইন তাহলে এই গ্রন্থি বা নালীগুলোকে আবার দুটো ভাগে ভাগ করা যেতে পারে এক কিছু গ্রন্থি আছে যেটা হচ্ছে সাইজোজেনাস আর একটা হচ্ছে লাইসিজেনাস তাহলে এই গ্রন্থির আবার দুটো ভাগ এস সি এইচ আই জেড ও সাইজি জেনাস জি ই এন ও ইউ এস সাইজোজেনাস গ্ল্যান্ড হয়েছে আর একটা হচ্ছে লাইসিজেনাস সরি হ্যাঁ সাইজো সাইজোজেনাস সাইজোজেনাস আর লাইসিজেনাস দু নম্বর হচ্ছে লাইসি এল ওয়াই এস আই জি ই এন ও ইউ এস লাইসিজেনাস গ্ল্যান্ড তাহলে দু ধরনের গ্ল্যান্ড থাকে একটা হচ্ছে সাইজোজেনাস গ্ল্যান্ড আর একটা হচ্ছে লাইসিজেনাস গ্ল্যান্ড তাহলে যদি উদাহরণ বলি সাইজোজেনাস গ্ল্যান্ডের উদাহরণ হচ্ছে পাইন গাছ পাইন এর ক্ষেত্রে দেখতে পাওয়া যায় এগুলো মিডিল লেভেলে ফেটে তৈরি হয় আর লাইসিজেনাস হচ্ছে এমনি ত্বক থেকে বিভিন্ন হয় এগুলো তৈরি হয় সেটা হচ্ছে লেবু এবং লেবু গাছের পাতা বা খোসা থেকে দেখবে এক ধরনের রস বের হয় ঠিক আছে সেই রসগুলো সেই গ্ল্যান্ডগুলো হচ্ছে লাইসিজেনাস গ্ল্যান্ড তাহলে পাইন গাছের মিডিল ল্যামেলা আউটার লেয়ারের মিডিল ল্যামেলা ফেটে যে লেয়ারগুলো তৈরি হয় বা গ্ল্যান্ডগুলো তৈরি হয় সেটা হচ্ছে সাইজোজেনাস গ্ল্যান্ড যেটা থেকে তোমার পাইন পাওয়া যায় বা আর লাইসিজেনাস গ্ল্যান্ড হচ্ছে লেবু গাছের লেবুর খোসাটা চাপলে বা পাতাগুলো চাপলে একটা হালকা গন্ধ এক ধরনের রস বের হয় সেগুলো হচ্ছে লাইসিজেনাস গ্ল্যান্ড সেটা হচ্ছে গ্ল্যান্ড বা গ্রন্থির উদাহরণ এক নম্বর গেল দু নম্বর চলে এসো ক্ষীর নালী বা ল্যাটিসিফার্স হচ্ছে দু নম্বর বলছে কি ক্ষীর নালী যদি অনেক ভাগ আছে ক্ষীর নালী বা ল্যাটিসিফার্স ল্যাটিসিফার্স তাহলে এখান থেকে কি বের হয় না এখান থেকে ল্যাটেক্স বা এরকম তোমার খড়িত পদার্থ বের হয় যেটা কাকে দেখতে পাওয়া যায় রবার রবার গাছের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় আমি একটা এক্সাম্পল বললাম তাহলে এদের কাজ কি না এদের কাজ হচ্ছে খরনে সাহায্য করা তো তাহলে দেখো মোটামুটি আমাদের টোটাল বিষয়টা আমরা কমপ্লিট করলাম যেটা আমাদের পার্মানেন্ট ইস্যু ছিল পার্মানেন্ট ইস্যু সিম্পলটা আমরা আগের ক্লাসে কমপ্লিট করে ফেলেছিলাম তাহলে আজকের ক্লাসে আমাদের কি কমপ্লিট হলো না আজকের ক্লাসে আমার কমপ্লিট হলো কমপ্লেক্স পার্মানেন্ট ইস্যু পেশেন্ট ইস্যু তাহলে টোটাল যেটুকু পড়িয়েছি এইটুকুই খাতায় নোট ডাউন করে রাখবে এর বাইরে
সাধারণত পড়ার দরকার পড়ে না, আশা করছি এর মধ্যেই তোমরা সবকিছু পেয়ে যাবে। আর যদি সময় হয় আমাকে কন্ট্যাক্ট করবে বা আমাকে জিজ্ঞাসা করে নিও বা তোমরা কমেন্টটা জানাতে পারো। তো আজকের ক্লাস আমাদের এই পর্যন্তই থাকবে। তো এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও এবং পাশের বেল আইকনটিতে ক্লিক করে রাখো, কারণ নোটিফিকেশন তোমরা যদি তাড়াতাড়ি পেতে চাও তোমাকে এই কাজটা করতেই হবে। তো এবং আগের দিনের যারা ক্লাসটা করনি সিম্পল পার্মানেন্ট ইস্যু, তারা ডেসক্রিপশন বক্সে গিয়ে আগের দিনের ক্লাসের লিঙ্কটা পেয়ে যাবে, তো তারা দেখে নেবে আর এগুলো সব খাতায় নোট ডাউন করে নেবে। এরপরও যদি কোনো সমস্যা থাকে আমাকে তোমরা কন্ট্যাক্ট করতে পারো বা কমেন্ট বক্সে জানাতে পারো। দ্যাটস অল ফর দ্য ডে, হ্যাভ এ নাইস ডে, থ্যাংক ইউ।